বন্ধুরা, এই পৃথিবীতে আমরা ডিসকভারিতে অনেক কিছু দেখি, কিন্তু বন্ধুরা ব্রিটেনে এমন একটি ডিসকভারিতে এমন একটি জিনিস পেয়েছে যে বন্ধুরা আজকে এই ভিডিওটার মধ্যে পুরো রহস্যটা বলবো। আর এই ডিসকভারিটার ইন্টারেস্টিং ফ্যাক্ট, ইন্টারেস্টিং রহস্য, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটি এমন এমন নিউজ ভিডিও পেতে হলে। আর বন্ধুরা লাইক শেয়ার করে দাও। তো বন্ধুরা চলো স্টার্ট করি। যেহেতু বন্ধুরা 1927 খ্রিস্টাব্দে এমন একটি কি বলে না, যেটা আমরা ট্রেনে করে চলে যাই, সেখানকার একটা ট্রেন ছিল। সে ট্রেনটা বন্ধুরা এমন দেখতে হয়, কিন্তু এই ট্রেনটা বা খারাপ হয়ে যাওয়ার কারণে এটা ফেলে দেওয়ার মধ্যে যে বন্ধুরা আপনারা জানি অবশ্যই দ্বিতীয় যুদ্ধ যেরকম অনেক রকম যুদ্ধ হয়ে থাকে, কিন্তু ব্রিটেনের এমন কিছু বেহতরিন মানুষ থাকে যেসব মানুষরা এটা থুয়ে দেয় অন্য কিছু জায়গায়। যেহেতু বন্ধুরা এটা ডিসকভারি করতে করতে এভাবে পেয়ে যাওয়ার কারণে বন্ধুরা এটা তোলার পর দেখে এটা কি আছে বা এটা, যেহেতু বন্ধুরা একটা ইন্ডিয়া গভর্নমেন্টের যেরকম বড় বড় একটা সায়েন্টিস্ট আছে, বড় বড় সায়েন্টিস্ট আছে, পরীক্ষা করে, সেমন পরীক্ষা করে জানতে পারে এটা 197 সাল হয়ে গেছে যে মাটির মধ্যে ছিল, ঠিক আছে, বা মাটির মধ্যে থাকার কারণে বা এটা মিউজিয়ামের মধ্যে এটা থুয়ে দেয়, বা এত এরকম একটি বড় একটা বা যেহেতু দিন চলে যায়, সাল চলে যায়, বা তারপরে তো আমাদের নতুন নতুন ট্রেন বা নতুন ট্রেনের আবিষ্কার হচ্ছে, তার জন্য তো বন্ধুরা এটা মাটির মধ্যে পড়েছিল। কিন্তু একটা ইতিহাসে যখন একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের জন্য কত না কত কি হয়ে থাকে না আমাদের জন্য। তেমন এমনই কেস ছিল এটা ডিসকভারিতে। এমন একটি বড় একটা রেল বা বড় একটা জিনিস পাবে কেউ ভাবতেই পারে না, কিন্তু অবশ্যই এমন একটি ট্রেন বা যে ট্রেনটা মাটির মধ্যে ছিল, সেই ট্রেনটা একটা ইতিহাসের মধ্যে ফটো বা ইতিহাসের একটা বুক বা একটা বইয়ের মধ্যে ফটো আছে। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছে। কিন্তু বলে না, খোদাই করতে করতে এমন বড় বড় জিনিস পেতেই পারে। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন, ঠিক এমনই এই জিনিসটা। এটা বলে মাল স্টেশন বা মাল গাড়ি বা মাল সব কিছু নিয়ে যেত, বা এখনকার যুগে একটা পপুলার ট্রেন ছিল। কিন্তু বলে না, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, সামনে চেঞ্জ হয়েছে এই রেল গাড়ির সঙ্গে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছো কথাটা, অবশ্যই আমাদের ডিসকভারিটাও বুঝতে পেরেছো। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এমন নিউজ পেতে হলে বন্ধুরা। তো বন্ধুরা করে দাও।